ज्ञानबापी निये आज कोनो निर्देश नये वाराणसी आदालत के एमनटाई निर्देश शीर्ष आदालतेर आगामीकाल दुपुर तीनटे सुप्रीम कोर्टे ज्ञानबापी निये शुनानी सरासरि चले जाब वाराणसी सेखाने रयेछेन आमादेर डेपुटी एडिटर मौपिया नंदी मौपिया सुप्रीम कोर्टेर तरफे स्थगितादेश जारी करा हयेछे वाराणसी आदालतेर शुनानी निये कि जाना जाच्छे विषय देखो शुभ आज सवार नजर छिल सुप्रीम कोर्ट और वाराणसी सिटी सिविल कोर्टर दिखे और जेमनटा जानिए आगे जे बेला ठीक साढ़े दसटा नागाद खाम बंद मुख बंध खामे सार्वे रिपोर्ट जमा पड़े जे विचारक रवि कुमार दिवाकर तरह से स्पेशल कोर्ट कमिशनर विशाल सिंह रिपोर्ट जमा दें जो जानते मोटामुटी भावे प्राय सत्तर पतार रिपोर्ट जार मध्य मेन रिपोर्ट बारो पतार और बाकी एनेक्सर जानते ही संगे तीन वक्स अन्न तथ्य प्रमाणादि देवा है जार मध्य जेमन फोटोग्राफ्स रही है वीडियो रही है और तार पाशापाशी अन्य जे समस्त डकुमेंट्स सेगुलो तीन बक्से जमा देवा है बोले आमरा जानते पारछी एवं जेटा आमरा सिटी सिविल कोर्टेर जे डेवलपमेंट सेई सूत्रे जेटा जाना जाच्छे जे एर पर कोर्टेर तरफ थेके एई सम्पर्के विभिन्न पक्षेर बक्तव्य चावा होबे किन्तु तार आगे तुमी जेमनटा बोल्ले जे एरी मध्ये सुप्रीम कोर्टेर स्थगितादेश आगामीकाल बिकेल तीनटे सुप्रीम कोर्टे शुनानी होबे एवं जतक्षण पर्यन्त ना सुप्रीम कोर्टे आगामीकालेर शुनानी वाराणसी सिटी सिविल कोर्टे शुनानीर ओपर स्थगितादेश जारी करा हुए अर्थात एर मध्य वाराणसी सिटी सिविल कोर्ट कोनो रकम निर्देश दीते पारबेन ना सुप्रीम कोर्टेर ए स्थगितादेश जारी करा हुए अर्थात गोटाटाई ए मुहूर्ते रयेछे सुप्रीम कोर्टे परिसरे एवं आगामीकाल सुप्रीम कोर्टे कि हय सेदिके सबार नजर आमादेर संगे रयेछेन ज्योतिर्मय कर्मकार जे समय ए मुखबन्ध खामे रिपोर्ट जमा पड़े से समय कोर्टरूमे छिलेन ज्योतिर्मय आमि ज्योतिर्मयेर काछ थेके एकटु ঘটনাক্রম জেনে নেওয়ার চেষ্টা করব জ্যোতি দেখো এর আগের দিন আগের যিনি স্পেশাল জাজ যিনি ছিলেন তিনি একটি রিপোর্ট জমা দিয়েছেন তিনি দুদিন তিনি কাজ করেছেন যিনি স্পেশাল কমিশনার ছিলেন কোর্ট নিযুক্ত তিনি গতকাল বিকেল সাড়ে চারটের সময় তার দুদিনের রিপোর্ট তিনি জমা দেন এবং তার পরবর্তী যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আপনারা শুনছিলেন আজ বারাণসীর আদালতে সমীক্ষার চূড়ান্ত রিপোর্ট জমা পড়ে অন্যদিকে শীর্ষ আদালতের তরফে স্থগিতাদেশ দেওয়া হয়েছে বারাণসীর আদালতে এই জ্ঞানবাপী সংক্রান্ত শুনানিতে আইনজীবীরা কি জানিয়েছেন শোনাবো আপনাদের रिपोर्ट मैंने फाइल कर दिया अब गवाही में साथ गवाही में आएंगे तभी एक सेकंड फील जो हां भाई साजी क्या किया भाई वो खोलने के दोनों पक्षों की उपस्थिति में खोल नहीं नहीं वो हो गया सबमिट कर दिया चिप है वीडियो कैमरा और जो स्टिल फोटोग्राफी की गई है कमीशन के दौरान उसकी चिप रखी हां देखिए फिलहाल रिपोर्ट जो है वो 16 तारीख की है और 6-7 तारीख दोनों की खाली रिपोर्ट फाइल किया क्या है हमने रिपोर्ट नहीं फाइल किया वकील कमिश्नर विशाल सिंह और अजय प्रताप सिंह ने दाखिल किया है और वो सील बक्से में है और उसमें से तमीम जो वो है वीडियो है वीडियो की चिप है फोटोग्राफ की चिप है डिटेल जो हाथ से लिखा गया है वो है कोर्ट ने उसको सील कर दिया है और अपने पास रखा हुआ है और उस पर आपत्ति इन्वाइट करेगी कोर्ट दोनों पक्षों से और आपत्ति जब इन्वाइट करेगी तब उसकी जो एडमिसिबिलिटी पे बहस होगा और फाइनली वो रिकॉर्ड पे मतलब वो साक्ष्य में फिर पढ़ा जाएगा कितना पेज का रिपोर्ट है 10-15 पन्ना बता रहे हैं एग्जैक्टली बता रहे हैं 10-15 पन्ने का डिटेल सभी पक्ष इस रिपोर्ट में खुश होंगे आप लोग नहीं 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 देखिए ये रिपोर्ट वकील कमिश्नर ने अपने जो उनको कोर्ट ने पावर्स दिए थे उनको एक्सरसाइज करते हुए उन्होंने एक रिपोर्ट मौके का तैयार किया है रिपोर्ट एडमिट हो जाएगी कोर्ट पे तो इस पे विपक्षी वकील कमिश्नर से जिरह करेंगे लंबी प्रक्रिया है আপনারা শুনছিলেন আইনজীবীদের বক্তব্য এবং এ নিয়ে আবারও চলে যাব বারাণসীতে রয়েছেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নদী মৌপিয়া জোড়া আদালতে জোড়া শুনানি ছিল আজ সেক্ষেত্রে কি দাঁড়ালো গোটা বিষয়টা এই মুহূর্তে এবং তার আগে বারাণসী সিটি সিভিল কোর্ট কোনো শুনানি বা নির্দেশ দিতে পারবে না ব্যাপার নয়
কেউ শুনছিল না কিন্তু এখন আমি যেটা বলছি যে সেখানে বাবা রয়েছে তারপরে সিঙ্গারগৌরী মাতা রয়েছে সেখানে বাসুকী দেব আজকাল যুগে তো বাসুকী দেব কে সেটাও কেউ জানে না বাসুকী হচ্ছে আমার ভোলেনাথের বাবার গলায় যে সাপটা থাকে ওনার নাম হচ্ছে বাসুকী সেই সেই বাসুকী আছে সেখানে স্বস্তিকের নিশান রয়েছে তারপরে পদ্ম ফুলের রয়েছে সেখানে আর যত দেবী দেবতারা আছে আমাদের সবার সেখানে বিগ্রহ রয়েছে অনেকগুলো সেখানে ভেঙে দেওয়া হয়েছে তারপর এখন সেই জায়গাটা আমি তো যাইনি আমি নিজের বাবা তার দাদা তাদের সঙ্গে আমি তাদের থেকে শুনেছি আর যেখানে আমি গিয়েছি যেখানে সবাই যায় সেটা জানি সেটা হচ্ছে সিঙ্গারগৌরী মাতা সেই সেখানে আমরা পুজো করতাম সবাই কিন্তু তারপরেও এর আগে যে রাজ্যে যারা গদিতে বসেছিল তারা আমাদেরকে সেখানে যেতে দেয়নি আজকের এই যুগে এত দিনের পর আমার কথাটা শোনা যাচ্ছে সেটা লোয়ার কোর্টে আপনারা শুনছিলেন এক সাধুর বক্তব্য বারাণসীতে এবং তাদের বক্তব্য যে সেখানে হিন্দু মন্দিরের নিদর্শন একাধিক নিদর্শন রয়েছে জ্ঞানব্যাপী মসজিদে আর মূলত এই বিষয়টা নিয়েই মামলা যে মামলার একাধিক মামলা বারাণসীর নগরদ্বার আদালত এবং এর পাশাপাশি সুপ্রিম কোর্টেও বিচারাধীন মামলা এবং আজ সুপ্রিম কোর্টের মাত্র কিছুক্ষণ আগে নির্দেশ জ্ঞানব্যাপী মসজিদ নিয়ে বারাণসীর নগরদ্বার আদালত এই মুহূর্তে কোনো রায় দিতে পারবে না আগামীকাল দুপুর তিনটে সুপ্রিম কোর্টে আবারও শুনানি রয়েছে এই জ্ঞানব্যাপী নিয়ে তারপরেই পরবর্তী পদক্ষেপ স্থির করা হবে এমনটাই শীর্ষ আদালতের নির্দেশ এদিকে আজ জ্ঞানব্যাপী মসজিদে যে সমীক্ষা হয় যে ভিডিওগ্রাফি হয় আড়াই দিন ব্যাপী যে ভিডিওগ্রাফি এবং সমীক্ষা হয় তার চূড়ান্ত রিপোর্ট আজ পেশ করা হয় বারাণসীর আদালতে একটি মুখবন্ধ খামে 70 পাতার রিপোর্ট পেশ করা হয় আর্কিওলজিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়া অন্যদিকে বারাণসী প্রশাসন সহ কেন্দ্রীয় বাহিনীর আধিকারিক তাদের উপস্থিতিতে এই সমীক্ষা হয় তিনটি সিল করা বাক্সও আজ জমা দেওয়া হয়েছে এই চূড়ান্ত রিপোর্টের সঙ্গে সমীক্ষার ফুটেজও জমা দেওয়া হয়েছে আদালতের কাছে তবে এই সমস্ত কিছু নিয়েই আজ কোনো নির্দেশ বা রায় জানাতে পারবে না বারাণসীর নগরদ্বার আদালত এমনটাই নির্দেশ শীর্ষ আদালতের আর এবার নজর রাখবো সুপারফাস্টে হাইকোর্টের নির্দেশ মতো আজ সকাল থেকে এসএসসি ভবন আচার্য সদনের নিরাপত্তার দায়িত্বে সিআরপিএফ সিজ করা হয়েছে অফিস ভিতরে রাজ্য পুলিশকেও বেরোতে দেয়নি তারা বাড়ির লাগোয়া সব দোকান খালি করা হয়েছে এদিকে নজিরবিহীনভাবে গতকাল রাতেই কলকাতা হাইকোর্টে এসএসসি মামলার শুনানি হয় সিদ্ধার্থ মজুমদারের ইস্তফার পর সর্বশিক্ষা মিশনের আমলা শুভ্র চক্রবর্তী এসএসসির চেয়ারম্যানের দায়িত্ব পান এবং তারপর তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা করেন মামলাকারীরা তারপরে সিআরপিএফকে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয় এসএসসি সচিবকে বৃহস্পতিবার অর্থাৎ আজ দুপুর 12টার মধ্যে সিসিটিভি ফুটেজ পেশের নির্দেশ দিয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চ বেঞ্চ বলেছে আজ দুপুর 1টা পর্যন্ত সিবিআই দপ্তরে এসএসসির দপ্তরে কেউ ঢুকতে পারবে না নিয়োগ দুর্নীতি নিয়ে সিবিআই তদন্ত রাজনৈতিক চাপানোতরের মধ্যে ইস্তফা দিলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তার জায়গায় নিয়োগ করা হলো শুভ্র চক্রবর্তীকে বুধবার সন্ধে 7:50 নাগাদ এসএসসি দপ্তর থেকে বেরোন সিদ্ধার্থ মজুমদার তাকে ফুলের তোড়া দিয়ে বিদায়ী শুভেচ্ছা জানান সহকর্মীরা বেরিয়ে তিনি বলেন খুব ভালো কেটেছে সবার জন্য শুভেচ্ছা রইল পার্থ চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করল সিবিআই বুধবার বিকেল 5:40 নাগাদ নিজাম প্যালেসে পৌঁছান পার্থ 4.25 ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই সূত্রের খবর রেকর্ড করা হয় তার বয়ান ডিভিশন বেঞ্চেও ধাক্কা খাওয়ার পর নিজাম প্যালেসে যান পার্থ চট্টোপাধ্যায় কেন পার্থকে তলব করা হয়েছে কেন নিয়োগের জন্য কমিটি গঠন করা হয়েছিল কমিটির কাজ কী ছিল কমিটির বৈঠক কোথায় কোথায় হয়েছিল আর তিনি সেই সব বৈঠক সম্পর্কে অবগত ছিলেন কিনা পার্থ চট্টোপাধ্যায়ের কাছে সেগুলো জানতে চায় সিবিআই এমনটাই সূত্রের খবর এদিকে আরও বিভাগে শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী আদালতের নির্দেশ মানেননি তিনি ফলে তাঁর বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হতে পারে আজ অনলাইন পরীক্ষার দাবিতে আলিয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলন শুরু করেছেন ছাত্রছাত্রীরা তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া হচ্ছে তারা আন্দোলন চালিয়ে যাবেন ছাত্রছাত্রীদের বক্তব্য আগের দিন স্মারকলিপিও জমা দিয়েছেন এ বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্ণপাত না করায়
आज सकाल आंदोलने नेमे पड़ुआरा न्यू टाउन कैम्पासे मोतायन विशाल पुलिस बाहिनी रही है सदा पोशाक पुलिस। आज झाड़ग्रामे মমতা বন্দ্যোপাধ্যায়ের कर्मी सभा से जोग दीते 60 किलोमीटर पथ हेटे ही पाड़ी दिलें नयाग्राम बड़खाकड़ी एलाकार तृणमूल कर्मी। तेलर मूल्य बृद्धि प्रतिबाद जानाते कर्मी एकांश साइकेले कर्मी सभार उद्देश्य रवाना दिए। तृणमूल विधायक के खुन छक कषार अभियोग उठल बीजेपी कर्मी बिरुद्धे कैनिंग थाना मर्मे अभियोग दायर कर कैनिंग पश्चिम विधानसभा केंद्र विधायक परेश राम दास। तर अभियोग कैनिंग बीजेपी कर्मी चिरंजीत हालदार ओरफे चिरण ताके खुन छक कषे घटना तदंत शुरू कर पुलिस ए ब्यापारे बीजेपी को प्रतिक्रिया मेले। फिर बढ़ल रान्नार गैसर दाम आज मध्यरात घरोवा सिलिंडार अर्थात 14.2 केजी सिलिंडारे दाम 3 टाका बेड़े फले एखन दाम हल 1029 टाका एर आगे दाम छिल 1026 टाका। मध्यरात गुली चलने उत्तर 24 परगनार हावड़ा जखम हलन दुजन घटनाटी घटे हावड़ार श्रीनगरे प्रत्यक्षदर्शी मध्यराते परपर गुली और बोमाबाजी है स्थानीय व्यवसायी राजू घोष और शांतनु राय उर्फे बंकार ऊपर पेशा व्यवसायी राजूर बिरुद्धे अतीते पुलिस खाता एकाधिक अभियोग रुजू रही है तार बिरुद्ध गोष्ठी घटनार पिछने बोले दाबी राजू घनिष्ठ देर प्रथम हावड़ा स्टेट जेनरल हासपाताल और पर कलकाता एक बेसरकारी हासपाताले स्थानान्तरित करा हुए दुई जखम व्यक्ति के घटनार तदंते हावड़ा थानार पुलिस। শ্বশুরবাড়িতে উদ্ধার মহিলা ঝুলন্ত দেহ ঘটনাটি ঘটেছে আজ সকালে দক্ষিণ 24 পরগনার কুলতলি থানা এলাকার কুচিয়ামারা গ্রামে অর্চনা হালদার নামে 22 বছরের ওই মহিলাকে মারধর করে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ তার বাপের বাড়ির লোকেদের। মৃতের পরিজনরা জানিয়েছেন 7 বছর আগে বাড়িপুর থানা এলাকার ঘোলা দোলতলা গ্রামের বাসিন্দা অর্চনার বিয়ে হয় কুচিয়ামারার পলাশ হালদারের সঙ্গে। আদিবাসী সম্প্রদায়ের ভাই বোনেরা যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের সকলকে আমার তপশিলী বন্ধুরা যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের সকলকে আমার সাধারণ ঘরের মা ভাই বোনেরা তাদের সকলকে এবং বিশেষ করে আমার ছাত্র যৌবন যারা আমাদের প্রাণের প্লাবন তাদের জানাই ছাত্র যৌবনকে আমার অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আমি 11 বছরে আমাদের সরকার পড়ল 2011 সালে আপনাদের আশীর্বাদে ভালোবাসায় শুভেচ্ছায় দোয়ায় জয় জোহরে আমরা এসেছিলাম ক্ষমতায়। আগে ঝাড়গ্রামে মানুষ রাস্তায় বেরোতে পারতো না। আমি নিজে এসেছি अनेक बार जब झाड़ग्रामे आंदोलन होने ग्रामे ग्रामे घुरे एम जखी जुब राजनीति करतम 1993 साल एक जनसंजोग यात्रा कर समय अपनार हाथेर मुठोय राज्य देश दुनिया डाउनलोड करुन जी 24 घंटा एप एक क्लिके पान सब अपडेट।